আপনি যদি একজন ইমো ইউজার হয়ে থাকেন তাহলে কিন্তু আজকের ভিডিওটি আপনার জন্যই। দেখুন, ইমোতে আমাদেরকে যখন কেউ কল করে থাকে সেক্ষেত্রে কিন্তু আমাদের বাই ডিফল্ট যে রিংটোনটি সেভ করা আছে সেই রিংটোনটিই কিন্তু বেজে ওঠে। আপনি কিন্তু চাইলে আপনার প্রিয় মিউজিক বা যে কোনো সাউন্ড আপনি কিন্তু ইমো রিংটোন হিসেবে ব্যবহার করতে পারবেন। সো কীভাবে আপনার পছন্দের রিংটোনটি ইমোতে সেভ করবেন সম্পূর্ণ প্রসেস থাকছে আজকের ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ইভেন এই ভিডিওটি যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। ইমো অ্যাপসের রিংটোন সেট করার জন্য প্রথমেই কিন্তু আপনার ইমো অ্যাপসটি ওপেন করে নিতে হবে। ইমো অ্যাপসটি ওপেন করার পর ইমোর হোম পেজ থেকে আপনি সরাসরি আপনার প্রোফাইলে চলে যাবেন। তার জন্য আমি প্রোফাইলে ক্লিক করলাম। তো এখানে কিন্তু প্রোফাইলটা শো করছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন সেটিংস। এই সেটিংস নামে যে অপশনটি আছে এটার উপর একটি টাচ করবেন। এখানে টাচ করার পরে আপনারা দেখতে পাচ্ছেন সেটিংসের টুলসগুলো দেখতে পাচ্ছি আমরা। তো এখানে দেখতে পাচ্ছেন নোটিফিকেশন আছে, তাছাড়া আদার্স অপশন আছে। তো আমরা কি করব, নোটিফিকেশনসে ক্লিক করব। শুরুতেই আপনারা দেখতে পাচ্ছেন কলসের এখানে আছে ভাইব্রেট, রিংটোন, কলার টোন। তো আমরা কি করব, এই কলসের উপর একটি ক্লিক করব। কলসে ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন রিংটোন আছে, ডিফল্ট রিংটোন। আমরা কি করব, রিংটোনের উপর একটি ক্লিক করব। রিংটোনের এখানে দেখতে পাচ্ছেন প্রথমেই আছে ডিফল্ট রিংটোন। এটা কিন্তু বাই ডিফল্ট সেভ হয়ে থাকে ইমো অ্যাপসে। সো এটা কিন্তু কল দিলে আপনারা শুনতে পান। তার নিচে দেখতে পাচ্ছেন ইউজ ফোন রিংটোন। তার নিচে দেখতে পাচ্ছেন ইউজ ভিডিও সাউন্ড। সো ইউজ ফোন রিংটোন এখানে যদি ক্লিক করি তাহলে আপনারা কিন্তু আপনাদের ফোনের যে মিউজিকগুলো আছে অর্থাৎ ডাউনলোডকৃত অডিও, সং, মিউজিক যে সাউন্ডগুলো আপনারা ডাউনলোড করে রেখেছেন সেগুলো থেকে একটি আপনি সেভ করতে পারবেন রিংটোন হিসেবে। দেখতে পাচ্ছেন আমার এখানে একটি মিউজিক আছে, আমি কিন্তু চাইলে এটা রিংটোন হিসেবে সেভ করতে পারবো। তো আমি জাস্ট এটা সিলেক্ট করে নিচ্ছি। এভাবে সিলেক্ট করার পরে ওকেতে একটা ক্লিক করব। সো এখন কিন্তু এটা আমার রিংটোন হিসেবে সেভ হয়ে গিয়েছে। সো আমি যদি এটা চেঞ্জ করতে চাই তাহলে দেখতে পাচ্ছেন রিসেট, এখানে ক্লিক করলাম। ক্লিক করলে কিন্তু আবারও বাই ডিফল্ট রিংটোন সেভ হয়ে গেল। সো এভাবেই কিন্তু আপনারা ইউজ রিংটোন এখানে যদি ক্লিক করেন তাহলে কিন্তু আপনার ফোনের যতগুলো অডিও মিউজিকগুলো ডাউনলোড করা আছে সেগুলো কিন্তু শো করবে। আমার যেহেতু একটি আছে এজন্য কিন্তু একটিই শো করছে। তারপর এখানে দেখতে পাচ্ছেন ইউজ ভিডিও সাউন্ড এখানে যদি আমরা ক্লিক করি তাহলে কিন্তু আপনার গ্যালারির যতগুলো মিউজিক আছে সেগুলো শো করবে। সো এখন আমি যদি চাই এখান থেকে যে কোনো একটি ভিডিওর সাউন্ড রিংটোন হিসেবে ইউজ করতে পারবো। আমি যদি এখান থেকে যে কোনো একটি সিলেক্ট করি তাহলে কিন্তু আপনারা এখানে দেখতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন ইউজে ক্লিক করলাম। ইউজে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমার ভিডিও সাউন্ডটি কিন্তু রিংটোন হিসেবে সেভ হয়ে গিয়েছে। তো এটা কিন্তু বর্তমানে আমার রিংটোন হিসেবে সেভ হয়ে গেছে। তো আমি এটা রিসেট করে দিচ্ছি। সো এখন দেখতে পাচ্ছেন বাই ডিফল্ট রিংটোন সেভ হয়ে গেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন 3টে ক্যাটাগরিতে কিন্তু আপনারা চাইলে আপনাদের রিংটোনটি সেভ করতে পারবেন।